মার্কেন্ডীয় নিকটেতে কহে ঋষিগণ, প্রসঙ্গেতে শুনিলাম দুই প্রকরণ। বরাহ সরব যুদ্ধ নরকোপাখ্যান, অতঃপর বলকালী কোথা অধিষ্ঠান। দক্ষ যজ্ঞে তনু ত্যাগ করি দক্ষ সুতা, কি প্রকারে গিরি ঘরে হন আবির্ভূতা। কি রূপে শরীর অর্ধ হরিলেন হর, সেই সব কথা প্রভু বল অতঃপর। মার্কেন্ডেয় কহিলেন, শুনো ঋষিগণ, হিমালয় সতী জন্ম করিব বর্ণন। যৎকালে শঙ্কর সতী হয়ে আনন্দিত, হিম শিখরেতে ক্রীড়া হেতু উপনীত। সেইখানে মেনকারে দিয়াছেন বর, হইব তোমার কন্যা হিমালয় ঘর। সেই কথা স্মরণ করিয়া গিরিজায়া, আরাধনা করে প্রাণপণে মহামায়া। চৈত্র মাস শুক্লাষ্টমী থাকে উপবাস, নবমী দিবসে করে পূজার প্রকাশ। মোদক পায়েস পিষ্ট গন্ধ পুষ্প বলি, গঙ্গা তীরে মৃত্তিকার পূজে কৃতাঞ্জলি। কদাচিৎ নিরাহারা ধৃতব্রত সদা, এই রূপে আরাধনা করো এ সর্বদা। বৎসর সপ্তবিংশতি ভাবে এক মন, জগন্মাতা জগন্ময়ী পাব দর্শন। কহেন আসিয়া দেবী সুনগিরি যায়া, লহগ বাঞ্ছিত বর ত্যাজ কষ্ট কায়া। মেনকা বলিল, মাগো যদি বর দিবে, পূর্বে যাহা বলেছিলে সকলই করিবে। মেনকার কথা শুনি হইয়া কালিকা, বাহু প্রসারিয়া কোলে উঠিলা বালিকা। আহ্লাদে আকুল রানী ভাবে গদগদ, করে স্তব বহু রূপে ধরি মার পদ। চণ্ডিকা প্রসব কর্ত্রী ত্রিলোক ধারিণী, প্রণমামি জগদ্ধাত্রী কামার্থ দায়িনী। নিত্য জ্ঞানময়ী যোগ নিদ্রা জগৎ প্রসূ, প্রণমামি বিধি বিষ্ণু শিবাত্মিকা বসু। মহামায়া মহাময়ী শোক নিবারিণী, অশক্ত ললিতা তুষ্টা শিবা সনাতনী। এই রূপে বহুমতে রানী করে স্তব, ক্ষণেকে জগতে নাশ ক্ষণেকে প্রসব। পুনর্বার দেবী কালী মেনকারে কন, মাগো মা বাঞ্ছিত বর করহ গ্রহণ। রানী বলে, যদি কৃপা কইলে ভগবতী, প্রথম তনয় এক পাইব সন্ততি। তদন্তর কন্যা হয় তোমার স্বরূপ, রূপে রূপবতী হবে নাশে তমকূপ। এত শুনি আদ্যাশক্তি দিলা তারে বর, মৈনাক হইবে পুত্র আশু পক্ষধর। দ্বিতীয় হইবে কন্যা অতি নিরুপমা, দেবর্ষি মনুষ্যের হবে হিতকামা। এত বলি জগদ্ধাত্রী হইলা অন্তর্হিতা, স্বস্থানে চলিল রানী হয়ে আনন্দিতা। কালান্তরে মেনকা দেবী হন গর্ভবতী, সপক্ষ প্রসব হইল অপূর্ব সন্ততি। মৈনাক রাখিল নাম আশ্রয় সাগরে, যোগনিদ্রা আবির্ভাব কত দিনন্তরে। প্রথমে কয়েক কন্যা হইল প্রসব, গঙ্গা আদি ভিন্ন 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 নাম সব। চৈত্র মাস নবমীতে বসন্ত সময়, মৃগশিরা অর্ধ রাত্রিকালেতে উদয়। আবির্ভূতা জগদ্ধাত্রী মেনকা মন্দিরে, আহ্লাদে আকুল সবে হিমালয় ঘরে। দেবে করে পুষ্প বৃষ্টি পড়ে চারিদিক, সানকুল বহে বায়ু কি কব অধিক। নানা পুষ্প বিকশিত আইল বিদ্যাধরী, কিন্নরী করিছে গান নাচিছে অপ্সরী। জগতে তাবতে সুখী শান্ত বৈনাশ্বর, আবির্ভূত ব্রহ্মময়ী মেনকার ঘর। নীলোৎপলদল শ্যামা দেখিয়া মেনকা, আহ্লাদে আকুল তনু কিবা দিব লেখা। রাখিল কালিকা নাম গিরির নন্দিনী, দিনে দিনে বাড়ে শ্যামা শশী কলাখানি। বর্ষাকালে যেন গঙ্গা শরদী চন্দ্রমা, অনুদিন রূপ বাড়ে নীলকান্ত সমা। অপ্সরী কিন্নরীগণ সঙ্গে হইল মেলা, দেব কন্যাগণ আদি কত করে খেলা। গীতবাদ্য বিদ্যাল হইল গুণান্বিত, মেনা মাতা দেখি সদা হয় আনন্দিত। একদিন গিরি কাছে দেবী কালী বসি, করেন অনেক ক্রীড়া মুখে মৃদু হাসি। হেনকালে দেব ঋষি হন উপনীত, আসন আনিয়া দিলা প্রেমে পুলকিত। প্রণাম করিল গিরি নারদের পায়, জিজ্ঞাসে কুশল সব পরস্পর তাই। গিরিরে নারদ মুনি কহিল তখন, এই যে তোমার পুত্রী নির্মল গঠন। হইবেন শম্ভুর দ্বারা হরিবেন চিত্ত, অর্ধাঙ্গ ভাগিনী হবে কহিলাম সত্য। উভয় যাদিশ প্রেম ত্রিভুবন ছাড়া, ক্ষণেক বিচ্ছেদ নাহি কি কহিব বাড়া। কাঞ্চন বরণা হয়ে তুষিবে ঘরে, তনয়ার গৌরী নাম হইবে তৎকালে। নারদের বাক্য সব শুনি হিমালয়, যে কথা কহিলে প্রভু মনে নাহি লয়। শুনিয়াছি ত্যক্ত সঙ্গ শিব ভগবান, যোগেতে আসক্ত চিত্ত ত্যাজি তত্ত্বজ্ঞান। আদ্যাশক্তি পত্নী তাঁর ছিল দাক্ষায়ণী, তিনি বিনে কে হইবে মহেশ মোহিনী। নাহিক হরের অন্য নারীতে সঙ্গম, কেমনে আমার কন্যা হবে মনোরম। নারদ বলেন হাসি, শুনো হিমালয়, সেই দাক্ষায়ণী তব তনয়া নিশ্চয়। কত পুণ্য ফলে তব গৃহেতে উৎপন্না, মায়াতে মোহিত হয়ে জানিয়ে জানো না। পূর্বের বৃত্তান্ত যত কহিল নারদ, হিমালয় ভাবে ভোর প্রেমে গদগদ। নিকটে আছিলা কালী হইয়া লজ্জিতা, অধমুখে মৃদু হাসি বস্ত্রে আচ্ছাদিতা।
নারদ কহেন পুনকালীর নিকটে, হইলে মা লজ্জাবতী করিয়া কপটে। শঙ্করের উদয় হইবে আসন, সেই স্থান বিহনে শান্তি নাহে কেক্ষণ। এত বলি দেব ঋষি করিলা প্রস্থান, অতঃপর শঙ্করের শৈলে অধিষ্ঠান। এমন সময় শম্ভু ত্যাজি শিবপ্রাতট, উপনীত হইল আসি গিরির নিকট। তপস্বী তেজস্বী শিব দেখি হিমালয়, পাদ্য অর্ঘ্য দিয়া পূজা করিলা তরায়। পূজিত হইয়া শিবকর গিরিবরে, করিব তপস্যা আমি তোমার শিখরে। যথা গঙ্গা অবতীর্ণা হইলা আপনি, সেই তো নিবৃত্ত স্থলে তপে রব আমি। অন্য কেহ নাহি যেন মোর বাঁধা করে, এত শুনি কহে গিরি করো জোর করে। এ হতে পরম ভাগ্য কি আছে আমার, এক কথা নিবেদন চরণে তোমার। আমার নন্দিনী কালী শিব পরায়ণ, কেবল তোমার তিনি করিবে সেবন। তথাস্তু বলিয়া হর গঙ্গা সন্নিধান, বসিলেন তপস্যায় ভাবি তত্ত্বজ্ঞান। সখী সঙ্গে কালী দেবী করে আরাধন, তাহাতে অনন্য চিত্ত সদা সর্বক্ষণ। কদাচিৎ সখী সঙ্গে আগেতে দাঁড়ান, কদাচিৎ কুশপুষ্প সমিধ যোগান। সখী সহ করে সদা স্থান পরিষ্কার, ধরেন সদত আজ্ঞা শিরেতে তাহার। সকামা শিবের মুখ দেখেন কখন, কৃপা কি করিবেন হর ভাবি মনে মন। কতকালে পানি গ্রহ করিবে আমার, কবে মম সহ হর করিবে বিহার। এই রূপে চিন্তে কালী হৃদয়ে ভাবিয়া, শঙ্কর তাহার প্রতি নাচান ফিরিয়া। গর্ভজাতা ভূত দেহ তপস্যাদিহীনা, শঙ্কর না চান কবু ঈদৃশী ললনা। গিরিসুতা হয় যদি তপস্যা তৎপর, তাহাতে ঘুচিবে গর্ভজাত কলেবর। তখন ভার্যার্থ আমি করিব গ্রহণ, এইরূপ চিন্তাযুক্ত হন ত্রিলোচন। দেখিয়া দেখে না হর কালিকার রূপ, উভয়ের মনে মনে চিন্তা কতরূপ। এমন সময় তারাকাক্ষ দৈত্যরাজ, ব্রহ্মার বরেতে যিনি দেবতা সমাজ। ইন্দ্রের ইন্দ্রত্ব নিয়া ত্রিলোক ঈশ্বর, দেবগণ পরাভূত হয় নিরন্তর। তাহার ভয়েতে সূর্য সদা তাপহীন, সমভাবে শশধর উঠে প্রতিদিন। শৈত্য মান্দ সুগন্ধি সদত বায়ু বহে, কুবের উত্তম রত্ন নিয়া সদা রহে। অন্ন ব্যঞ্জন আদি লোহে অনল পাচক, অশ্ব গজ বাহনের নৈরিত রক্ষক। অপ্সর করয়ে সদা নিত্য স্তুতি পাঠ, কিন্নর গন্ধর্বগণ করে গান নাচ। সাগর অবধি কর করয়ে গ্রহণ, যাগযজ্ঞ যত কিছু করিল বারণ। ইন্দ্রকে লইয়া অগ্রে যতেক দেবতা, উপনীত হইল আসি যথায় বিধাতা। অন্যথা হইয়া সবে প্রণমিল পায়, স্বর্গেতে থাকিতে নারী তোমার কৃপায়। তব বরে মহাদর্পী তারক প্রবল, রাত্রি দিবা বাধা দেয় নাহি পায় স্থল। যথা যথা পলাইয়া থাকি দেবগণ, তথা আসি অসুরেরা করয়ে তাড়ন। অপ্সরা বনিতা যত দেখে সারে সার, হরণ করিছে সবে কি কহিব আর। কি করিব কোথা যাব উপায় তা বলো, তপ জপ যক্ষহীন হইল সকল। তুমি শান্তা তুমি গতি তুমি তো পালক, অমর অসুর নাগগণের রক্ষক। দেবের বচন শুনি কহেন বিধাতা, আপনি দিয়াছি বর নামারি সর্বথা। আমার নহে কো বদ্ধ নহে কো হরির, নহে কো শিবের বদ্ধ কহিলাম স্থির। অতএব তদুপায় বলি তাঁর শুনো, দাক্ষায়ণে জন্মিলেন গিরিবরে পুন। তাঁর পানে গ্রহ যদি করেন শঙ্কর, স্খলিত হইবে বীর্য শিবের তৎপর। জন্মিবেক সেই বীর্যে পুত্র সরানন, তাহা হতে তারকের হইবে মরণ। ঊর্ধ্বরেতা মহাদেব সদা তপযুক্ত, কালী বিনা কেবা বীর্য করিবেক চ্যুত। হিমগিরি প্রস্থে হর আছেন ধ্যানস্থ, সখী সঙ্গে কালী সদা তাঁর নিকটস্থ। যাহাতে করেন ভার্যা গিরি কন্যা কালী, তাহার উপায় করো লয়ে বনমালী। সম্প্রতি তারকে বলি দিব স্বর্গস্থল, বসতি করহ গিয়া দেবতা সকল। এত বলি চলে ব্রহ্মা দৈত্য বিদ্যমান, যাচিঙ্গা করি নীলা ইন্দ্র আদি স্থান। স্বর্গস্থান ত্যাজি দৈত্য মর্তে করে বাস, তথায় দেবের যজ্ঞ করিল বিনাশ। তাবতের যোগ্য ভাগ আপনি সে লয়, তাবৎ দেবতা ক্ষুণ্ণ যেন নিরাশ্রয়। গুরু সহ পরামর্শ করি পুরন্দর, আহ্বান করিল সবে মদনে সত্তর। কামদেবে পুরন্দর কহিল অনেক, জগতের বর্ষ হেতু তুমি মাত্র এক। সাবিত্রী বিধিতে ঘটে লক্ষ্মী মাধবের, দাক্ষায়ণে হরে ঘটে শক্তি তাবতের। দেবতা দানব যক্ষ রাক্ষস অসুর, মনুষ্য পনঙ্গ পশু পক্ষাদি প্রচুর। তোমা ছাড়া কোন ব্যক্তি আছে ত্রিভুবনে, তুমি সে স্থাপত্য কর্তা পালক রক্ষণে। ইন্দ্রের বচন শুনি কহে পঞ্চস্বর, কি হেতু আমার স্তুতি কর পুরন্দর। মম সাধ্য হয় যদি করিব অবশ্য, এত কেন বল মোরে আমি তব পোষ্য। আমার ক্ষমতা কিবা এত মোরে বল, পঞ্চবান পুষ্পময় সে অতি কোমল। ধনুক আমার আছে পুষ্পময় কলি, কি কব তাহার গুণ মধু করা বলি। সেনাপতি বসন্ত স্বভাব মৃদুজার,
দয়িতা আমার রতি ভীত ভাব তার, মলয়জ বায়ুমিত্র আর সুধানিধি, শৃঙ্গার আমার সেনা হাব ভাব আদি, তাবৎ কোমল মোর ততোধিক আমি, যোগ্য কর্মে নিয়োজিত করিবে আমি। ইন্দ্র বলে তব যজ্ঞে অন্যের সে নয়, এই হেতু তোমাকে দেখেছি গুণময়। শুনিয়াছি হিমালয়ে আপনি শঙ্কর, সর্বত্যাগী হইয়াছে যোগেতে তৎপর। তাহার নিকটে সদা গিরির দুহিতা, সর্বদা সেবায় রত যৌবন উদিতা। সতী সঙ্গে শঙ্করের ছিল অনুরাগ, সেই রূপ কালী সঙ্গে কর মহাভাগ। খরিলে শিবের বীর্য জন্মিবে সন্তান, তাহা হতে নষ্ট হবে তারকের প্রাণ। ইন্দ্রের বচন শুনি সভীত মদন, বিধাতার শাপ তবে হইল শরণ। হরকোপানলে দগ্ধ হইবে নিশ্চিত, এতদিনে বুঝি কাল হইল উপনীত। কি করিব ইন্দ্র কাছে হয়েছি শিকার, এতদিনে প্রাণ বুঝি বিয়োগ আমার। এত ভাবি দেবরাজে কহে রতিপতি, যাব আমি কিন্তু সবে থাকিতে সংহতি। যখন শিবেরে আমি করিব মোহন, সাহায্য করিবে সবে যত দেবগণ। ইন্দ্র বলে সর্বথা থাকিব তব পাছে, চলো হিমালয়ে কাম কিবা ভয় আছে। হিমালয় প্রস্থে যথা হর অধিষ্ঠান, বসন্ত মদন তথা করিল প্রস্থান। ইন্দ্র আদি দেবগণ রহিল আকাশে, তরুগণ সপল্লব কুসুম প্রকাশে। অশোক কিংসুক ফুটে পাটলা কাঞ্চন, সরোবরে শোভা করে কিবা পদ্মধন। নানা পক্ষী খেলা করে সদা মনসুখে, সারি সুখ করে খেলা সদা মুখে মুখে। শৈতমান্দ সুগন্ধি বইছে ঘন বায়ু, বিরহী জনার কিন্তু হরিতেছে আয়ু। কুহু কুহু কোকিল ডাকিছে ঘনে ঘন, ভ্রমর ভ্রমরি গুঞ্জে বেড়ায় কানন। ভ্রমণ করয়ে কাম নিয়া পঞ্চবান, শঙ্করের কিছু মাত্র না পায় সন্ধান। দেবাধীন শঙ্করের অগ্রে দাক্ষায়ণী, সেই ক্ষণে শিবের ধ্যান ভাঙিল অমনি। সময়ে বুঝিয়া কাম করিয়া বিক্রম, হর্ষণ নামেতে বান ত্যাজিল প্রথম। হর্ষযুক্ত মহাদেব হলো হেরি কালী, হাব ভাব বান ত্যাজে কাম গুণশালী। পার্বতীর মুখ হর হেনে ঘন ঘন, সম্মোহন বান তবে করিল যোজন। চ্যুত পুষ্পময় পুষ্পমালা বিভূষিত, ক্রমেতে হইল হর মদনে মোহিত। বাম ভাগে রতি শোভে বসন্ত দক্ষিণে, আকর্ণ পুরিয়া বান ছাড়িল প্রবীণে। মহেশ হইল মুগ্ধ মদনের বাণে, সবিকার শিব চান গিরি কন্যা পানে। ইন্দ্রিয় বিকার প্রাপ্ত ইচ্ছুক সঙ্গমে, আপনি করিলা মন দৃঢ় ক্রমে ক্রমে। তপব্রত পরিত্যাগী হন গিরিসুতা, গ্রহণ করিব তবে হলে দোষচ্যুতা। এক্ষণে গর্ভজ দোষ না করি গ্রহণ, এতেক ভাবিয়া শিব করে দৃঢ় মন। কে করিল মনের বিকার অদ্য মম, এখনই তাহার আমি করি উপশম। এত ভাবি ফিরে পাছে দেখে রতিপতি, ক্রোধ রূপ অনল করিল অব্যাহতি। ক্ষণমাত্রে দগ্ধ হইল তাহে মনোভব, দূরে থাকি দেখিতে লাগিল দেব সব। দেবগণ বলে নাথ কি কর কি কর, প্রসন্ন হইয়ে ক্রোধ সংহর সংহর। আপনি পূর্বেতে সৃষ্টি করিলে মদনে, এখন তাহারে প্রভু বধ কি কারণে। ললাট অনলে কাম হইল দাহন, প্রসন্ন হইয়া প্রভু রাখ ত্রিভুবন। সেই ভস্য লয়েছি মাখিলেন গায়ে, হরনেত্র প্রধানলে ত্রিভুবন যায়। সেই তো বাড়বানল দেখি প্রজাপতি, রাখিলা সমুদ্রে নিয়া বিধির সাক্ষাতি। তথা হইতে মহাদেব করিয়া প্রস্থান, যথায় আছিল কালী হয়ে হতজ্ঞান। কামদেব ভস্য হলো তাতে মহাধ্বনি, দ্রুততর হিমালয় আইসে শব্দ শুনি। সখীর সহিত কালী আছে শোক জুতা, তাড়াতাড়ি হিমালয় দেখে নিজ সুতা। বাহু প্রসারিয়া গিরি করিলেন কোলে, ভয় নাই পুনঃ পুনঃ বলে। যেভাবে পার্বতী মুগ্ধা কি জানিবে গিরি, আর কি শিবের সঙ্গে দেখা হবে ফিরি। শিবের বিচ্ছেদ হেতু অন্যমনা, পরিপূর্ণ না হইল মনের কামনা। এইভাবে গিরিসুতা থাকে হিমালয়ে, অন্য স্থানে সদা শিব করিলা আশ্রয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন, এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।